আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। এখন আমি যেখানে যাচ্ছি সেই জায়গাটা হচ্ছে বিখ্যাত উপন্যাসিক, ছোট গল্পকার, নাট্যকার এবং গীতিকার, চিত্রনাট্যকার ও চলচ্চিত্র নির্মাতা মরহুম হুমায়ূন আহমেদ স্যারের সমাধিস্থান। এখানে স্যারকে সমাহিত করা হয়। এই জায়গাটাতে এসে মনটা খারাপ হয়ে গিয়েছে, কারণ এখানে এসে স্যারের সেই নাটকের কথা, চলচ্চিত্রের কথা বারবার মনে পড়ছিল। স্যারের নাটক দেখে কেউ না হেসে পারত না, কেউ না কান্না করে পারত না। তিনি অনেক সুন্দর সুন্দর নাটক আমাদের উপহার দিয়েছেন, অনেক সুন্দর সুন্দর হাসির নাটক আমাদেরকে উনি উপহার দিয়েছেন। যারা এখনও হুমায়ূন আহমেদ স্যারের গল্পের বইগুলি পড়েননি তারা সংগ্রহ করে পড়ে দেখবেন। আমাদের সময় কিন্তু আমরা অনেক গল্পের বই পড়তাম, একজন আরেকজন থেকে গল্পের বই সংগ্রহ করতাম। স্যারের বইগুলো পড়লে না হেসে পারবেন না। অনেক সুন্দর সুন্দর হাসির নাটক আমাদেরকে উনি উপহার দিয়েছেন, অনেক সুন্দর সুন্দর চলচ্চিত্র উপহার দিয়েছেন। ওনার চলচ্চিত্রগুলো অন্যরকম ছিল। প্রত্যেকটা চলচ্চিত্র মানুষ মুগ্ধ হয়ে দেখত, অনেক ভালো লাগতো তার চলচ্চিত্রগুলো। আপনারা যারা এখনও স্যারের নাটক, চলচ্চিত্র দেখেননি, ইউটিউবে সার্চ দিয়ে দেখে নেবেন, আপনাদের মন ভালো হয়ে যাবে। মন ভালো রাখার জন্য অনেক সুন্দর সুন্দর চলচ্চিত্র এবং নাটক আমাদের উনি উপহার দিয়েছেন। আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর আমি যেই জায়গাটার ভিডিও করলাম দেখে আপনারা বলতে পারেন কি না গাজীপুরের এই শুটিং স্পটটির নাম কি? ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, আর ধৈর্য সহকারে আমার এই ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। খোদা হাফেজ।